আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিনি ওয়ার্ক সেন্টারে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের বিষয় রেফ্রিজারেটর সার্ভিসিংয়ের জন্য প্রয়োজনীয় সব যন্ত্রাংশের বিস্তারিত আলোচনা। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এর আগেও ফার্স্ট ক্লাসে আমি যন্ত্রাংশের নাম দেখিয়েছি, তবে সেগুলোতে সবগুলো যন্ত্রাংশ আমার কাছে ছিল না, তাই ছবির মাধ্যমে দেখিয়েছি। এখন প্র্যাকটিক্যালি সবগুলো সামনে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন স্টার স্ক্রুড্রাইভার, এখানে অনেক যন্ত্রাংশ রয়েছে আমাদের পরিচিত কমন। তো এগুলো ফ্রিজের কাজে প্রয়োজনের জন্য দেখাচ্ছি আপনাদের। প্লাস রেঞ্চ, এগুলো নাট খোলার জন্য প্রয়োজন, এগুলো আমরা অনেকে চিনি। অনেক যন্ত্রপাতি এখানে রয়েছে, অনেকগুলোই আমাদের খুবই পরিচিত। মূল বিষয়টা হচ্ছে যেগুলো ফ্রিজের কাজের জন্য লাগবে সেগুলোই সামনে আনা হয়েছে। আপনাদের দেখাবো, প্রত্যেকটি এক একটি করে দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখুন শেষ পর্যন্ত। এখানে অনেক যন্ত্রপাতি রয়েছে যেগুলো আমরা চিনি না। প্রথমে পরিচিত যন্ত্রপাতি দেখাচ্ছি, যেমন এটি হাতুড়ি, প্লাস রেঞ্চ, স্ক্রুড্রাইভার ইত্যাদি খুবই প্রয়োজনীয় যন্ত্রাংশ, আমরা সকলেই চিনি। এখন দেখাচ্ছি আরও কিছু ছোট ছোট নাট খোলার জন্য ডালি সেট, এল সেট। এগুলো দিয়ে ফ্রিজের ভিতরের বা বাহিরের অনেক সময় ছোট ছোট নাট থাকে, বিশেষ করে কম্প্রেসার খোলার ক্ষেত্রে, চেম্বার, কন্ডেন্সার সেটের ক্ষেত্রে আমাদের এই যন্ত্রাংশগুলো জরুরি। প্রত্যেকটা যন্ত্রাংশ খুবই জরুরি, তারপর যেটা যে কাজের জন্য প্রয়োজন আমাদের আলাদা আলাদাভাবে রাখতে হয়, কারণ কখন কোন নাট খোলার জন্য প্রয়োজন হয় আমরা তা কীভাবে বলবো, তাই ছোট বড় সব সেট রাখতে হয় সকল প্রকার নাট খোলার জন্য। এটা হচ্ছে ক্লেম মিটার বা এম্পিয়ার মিটার। এটার মাধ্যমে কম্প্রেসার কী পরিমাণ লোড নিয়ে চলতেছে, কত এম্পিয়ারে চলতেছে, কম্প্রেসারে কয়েল শর্ট হয়েছে কিনা বা পার্টস খারাপ রয়েছে কিনা এটা বোঝা যায়। এটা ডিজিটাল এম্পিয়ার মিটার, এরকম মিটার বাজারে অ্যানালগও পাওয়া যায়। এটা হচ্ছে অ্যাবোমিটার। এই মিটারটা আমাদের অনেক পরিচিত। তো এটার মাধ্যমে ফ্রিজের পার্টস, ফ্রিজের কানেকশন ঠিক আছে কিনা এটা মাপা হয়। আমরা এর পরবর্তীতে যদি এটা না ইউজ করতে চাই সেক্ষেত্রে সিরিজ বোর্ড ইউজ করতে পারি। ফ্রিজের কাজের ক্ষেত্রে অ্যাবোমিটার এবং সিরিজ বোর্ডের কাজ একই রকম, দুইটা দিয়ে একই রকম কাজ করা হয়। এটা দেখতে পাচ্ছেন মিনি ওয়েল্ডিং মেশিন। এই গ্যাস সিলিন্ডারটা একদম ছোট গ্যাস সিলিন্ডার, এর মাধ্যমে আমরা ঘরে বা দোকানে বসেই ফ্রিজের পাইপগুলো খুব ভালোভাবে জ্বালাই করতে পারি। এটি 2 স্টেপের একটি মেশিন। একটি হচ্ছে গ্যাস ক্যান, অন্যটি হচ্ছে নজল বা টস্ট স্টিক। দুটি মিলিয়ে একটি মিনি ওয়েল্ডিং মেশিন হয়। আমি জড়িয়ে দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে দুটি মিলিয়ে একটি হয়ে গেছে মিনি ওয়েল্ডিং মেশিন। এখানে বাড়ানো কমানোর অপশন রয়েছে। এর মাধ্যমে খুব সহজভাবে প্রতিটি ঝালাই করা যায়, খুবই ইজি। তো কোনো কাজই কঠিন নয়, প্রথমে অনেক কঠিন মনে হয়, করার পর আপনারা বুঝতে পারবেন কতটা ইজি। আর এটা হচ্ছে আমার হাতে হুইস পাইপ বা গ্যাস পাইপ বলা হয় এটাকে। এটার মাধ্যমে ফ্রিজে লিক চেক করার জন্য যে বাতাসটা দেওয়া হয় এটা দেওয়া হয়, এবং ফ্রিজের ভিতরে যে গ্যাস দেই আমরা, গ্যাস দেওয়ার ক্ষেত্রেও এটার প্রয়োজন। দুটো কাজই করা হয়। এটা দুটি প্রান্ত রয়েছে, একটি ফ্রিজের মিটারের দিকে যায় আর একটি ভ্যাকুয়ামের দিকে আসে বা গ্যাস সিলিন্ডারের দিকে আসে। এখন আমার হাতে যে যন্ত্রটি রয়েছে এর নাম হচ্ছে ফ্লাইং টুলস। এর আগে মিটারের সাথে পরিচিত করে আনি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে গ্যাস মিটার। এই গ্যাস মিটারের মাধ্যমে ফ্রিজের ভিতরে গ্যাস দেওয়া হয়, ফ্রিজের ভিতরের যত পরিমাণে হাওয়া রয়েছে সম্পূর্ণ বের করে আনা হয়, এবং ফ্রিজের পাইপ, কন্ডেন্সার বা চেম্বার লিক হয়ে গেলে সেই লিক চেক করার জন্য কিন্তু ভিতরে বাতাস যে আমরা দেই বা প্রেশার দেই সেটা দেওয়ার জন্য এই মিটারের প্রয়োজন রয়েছে। এই মিটারের অনেকগুলো কাজ, যেমন এখানে রয়েছে 50 বা 100 বা 150, 200 কী পরিমাণ আমরা প্রেশার দিব এখানে উঠে আসবে। তো এই কাটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে কী পরিমাণ প্রেশার ফ্রিজের ভিতরে গেল বা কী পরিমাণ হাওয়া ফ্রিজ থেকে বের হলো। এই মিটারগুলো ফ্রিজের সাথে বা ফ্রিজের পাইপের সাথে কানেকশন করার জন্য আমাদের প্রয়োজন ফ্লায়ারিং নাট। এটা হচ্ছে ফ্লায়ারিং নাট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লায়ারিং নাট। এটির একটি প্রান্ত ফ্রিজের মিটারের দিকে এবং অন্য একটি প্রান্ত ফ্রিজের পাইপের সাথে কানেকশন হয়। এভাবে আমরা ফ্রিজের সাথে এই ফ্লায়ারিং নাটের মাধ্যমে মিটারের কানেকশন করতে পারি। এর আগে ফ্রিজের পাইপের সাথে ফ্লায়ারিং নাটটি অ্যাডজাস্ট করতে হবে। কিভাবে করব এটাই এখন দেখাবো। এটা হচ্ছে ফ্লায়ারিং টুলস। এই যন্ত্রটির নাম ফ্লায়ারিং টুলস। এর মাধ্যমে ফ্রিজের পাইপ ফ্লায়ারিং করা হয়। তো ফ্রিজের পাইপ যদি ছোট বা চিকন হয় সেক্ষেত্রে আমাদের এরকম 1 ফুট পাইপ এক্সট্রা কিনতে হবে, অথবা ফ্রিজের পাইপ যদি 1 ফুট থাকে সেই ক্ষেত্রে আর কিনতে হবে না, ওই পাইপটি আমরা ফ্লায়ারিং করতে পারবো। ফ্লায়ারিং করলে ফ্রিজের মাথার পাইপটি ছড়িয়ে যায় এবং ফ্লায়ারিং নাটটা এইভাবে আটকে যায়। এতে আমরা সহজভাবেই এইভাবে মিটারের সাথে ফ্লায়ারিং নাটটি জুড়ে দিতে পারি।
দেখতে পাচ্ছেন কীভাবে খুব সহজে অ্যাডজাস্ট হয়ে গেল। তো কীভাবে সেটি ফ্লারিং করতে হয়, এই ফ্লারিং করা আমি অলরেডি কীভাবে ফ্লারিং করতে হয় আমি ইউটিউবে ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নেবেন অবশ্যই। এখন এরপর আমি একটু বুঝিয়ে দিচ্ছি কীভাবে করে। এখানে রয়েছে 1/4-এর একটি গার্ড, অনেকগুলো ঘর দেখতে পাচ্ছেন, এর মধ্যে একটি রয়েছে 1/4। তো 1/4-এর পাইপটি এভাবে ভিতরের দিকে দিয়ে দিবেন এবং দুই সাইড থেকে লক করে দিবেন পিন দিয়ে। এবং উপরে যে আরেকটি রয়েছে এই যে যন্ত্রটি, এর মাধ্যমে উপর থেকে দিয়ে ঘুরিয়ে দিলেই পাইপটি ফ্লারিং হয়ে যাবে। এই ছিল ফ্লাইং টুলসের কাজ। আরও যন্ত্রাংশ রয়েছে, আমি সবগুলো একটি একটি করে আপনাদের মাঝে দেখাচ্ছি। এখানে আমার কাছে রয়েছে টিউব কাটার বা পাইপ কাটার বলা হয় এটিকে। এর মাধ্যমে ফ্রিজের পাইপ খুব সমানভাবে সহজভাবে আমরা কেটে ফেলতে পারি। এই টিউব কাটার আরও বড় হয়, কিন্তু আমাদের প্রয়োজন এরকম ছোটো একটি টিউব কাটার, কারণ ফ্রিজের যে কম্প্রেসার সাইডটি রয়েছে এখানে কিন্তু অনেক ছোট জায়গা থাকে। তো এখানে যেন আমরা কোনো বড় কিছু দিয়ে কাটতে গেলে কাটতে পারবো না, ঠিক এইভাবেই ছোটোটার প্রয়োজন। দেখতে পাচ্ছেন আমি পাইপ দিলাম এবং একটু ভালো করে মাঝখানে রেখে ঘুরে নিয়েছি এবং জিনিসটা ইউভাবে ঘোরাচ্ছি। ইউভাবে ঘোরানোর পর পাইপটি কিন্তু কেটে যাবে। আমি অলরেডি ভিডিও দিয়েছি ইউটিউবে কীভাবে পাইপ কাটতে হয়, এছাড়াও তো আবার নেক্সট ভিডিওতে দেখতেই পারবেন যখন কাজ করব। এটি হচ্ছে টেস্টার, এটি খুবই প্রয়োজনীয় সব ক্ষেত্রে, ইলেকট্রিক কাজের ক্ষেত্রে টেস্টার প্রয়োজন। যে কোনো কাজের ক্ষেত্রে আমরা টেস্টের সাথে রাখবো, শুধু ফ্রিজের কাজের জন্য রাখতে হবে এমন কোনো কথা নেই, কারণ যে কোনো ইলেকট্রিক কাজের ক্ষেত্রে আমাদের টেস্টার খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ ইলেকট্রিক কাজের ক্ষেত্রে। এই হলো টেস্টারের বিষয়। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন গ্যাস সিলিন্ডার। এর মাধ্যমে আমরা ফ্রিজের যে ভিতরে যে গ্যাসটা দিই, যে গ্যাসের মাধ্যমে ঠান্ডা হয় ফ্রিজ, এই গ্যাসটা আনা হয়, বা ওয়াশিং গ্যাস আনা হয়, যে ক্লিনিং গ্যাস। তো গ্যাসের বিষয়ে আরেকদিন আলোচনা করব, এখন বেশি বলতেছি না। এটি ছোট একটি সিলিন্ডার, এটি আরও ছোট হয়, আরও বড় হয়। তো এই সিলিন্ডারটা পুরানো অনেক, আমার কাছে কাজ করতে করতে এরকম পিছন পুরানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যাপ। এটি সিলিন্ডার গ্যাসের মাথায় দেওয়া থাকে যেন ময়লা না যেতে পারে বা গ্যাস লিক করে না বেরোতে পারে। আর উপর ওটি হচ্ছে চাবি ঘুরিয়ে ঘুরিয়ে গ্যাস বের করতে হয়। এই হচ্ছে গ্যাস সিলিন্ডারের কাজ। আমরা এই সব যন্ত্রপাতি ফ্রিজের দোকানে পাবো। ফ্রিজের যেসব দোকানে ফ্রিজে পাস বিক্রি করে ওইসব দোকানে এইসব যন্ত্রাংশ পাওয়া যায়। এখন দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি সিট বা টিনের টুকরো বলতে পারেন। এটির মাধ্যমে ফ্রিজের যখন পাইপ ঝালাই করব তার পিছনে দিতে হয়, যেন পুরোপুরি তাপটা ফ্রিজের পাইপের উপর এসে পড়ে পিছন দিয়ে তাপটা না চলে যায়, এজন্য এটি ইউজ করা হয়। এখন আমার হাতে রয়েছে ছোট একটি আয়নার কথা বলেছিলাম ফ্রিজের কাজের ক্ষেত্রে। এই আয়নাটা কেন লাগে? এই আয়নাটার দরকার হচ্ছে ফ্রিজের যে আমরা পাইপগুলো ঝালাই করি, আমি অলরেডি ভ্যাকুয়াম তৈরি করার সময় দেখিয়েছি যে নিচের সাইডের অংশগুলো কীভাবে দেখতে পারি, যে পাইপের নিচের সাইডের অংশগুলো কোনো ঝালাই লিক আছে কিনা বা পরিপূর্ণভাবে ঝালাই হয়েছে কিনা খুব সহজভাবে আমরা এই ছোটো আয়নার মাধ্যমে চেক করতে পারি। তো এই ছিল আয়নার কাজ। তো এখন যে যন্ত্রটি আপনাদের সামনে আনবো এর নাম হচ্ছে ভ্যাকুয়াম। তো আনার আগে যন্ত্রাংশগুলো একটু সাইড করে নিচ্ছি। কিছুদিন আগে আমি ভ্যাকুয়াম কীভাবে তৈরি করতে হয় এই ভিডিও আপলোড করেছি, অবশ্যই আপনারা যারা না দেখছেন বা না জানেন কীভাবে ভ্যাকুয়াম তৈরি করতে হয় অবশ্যই দেখে নেবেন। ভ্যাকুয়াম তৈরি করতে হয় একটি পুরাতন কম্প্রেসার দিয়ে। এর মাধ্যমে আমরা ফ্রিজের ভিতরের সম্পূর্ণ বাতাস বের করে ফেলতে পারি এবং ফ্রিজের ভিতরে গ্যাস দেওয়ার পূর্বে ফ্রিজের পাইপগুলো চেম্বার বা কন্ডেন্সার লিক রয়েছে কিনা চেক করার জন্য আমরা এখানে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে সেকশন, অপরটি হচ্ছে ডিসচার্জ। তো ডিসচার্জের মাধ্যমে আমরা ফ্রিজের ভিতরে বাতাস প্রবেশ করাবো ফ্রিজের লিক চেক করার জন্য। এর জন্য আমাদের যেটা করতে হবে, ভ্যাকুয়ামের ডিসচার্জের মাথায় যে হুইস পাইপের কথা বলছিলাম, হুইস পাইপ বা গ্যাস পাইপ বলা হয় এটাকে, ভ্যাকুয়ামের ডিসচার্জের মাথায় একটি পাইপ জুড়ে দিতে হবে। এই যে রয়েছে ডিসচার্জের মাথায় একটি হুইস পাইপের মাথা জুড়ে দিলাম এবং অপর একটি সাইড যে রয়েছে এর মাথায় মিটারের যে একটি অপশন রয়েছে এটি জুড়ে দিব। এখানে জুড়ে দিলাম ডিসচার্জের মাথায়, এখানে জুড়ে দিলাম মিটারের একটি মাথায়। তো মিটারের একটি মাথা জুড়ে দেওয়ার পর আরেকটি মিটারের যে মাথা রয়েছে এখানে ফ্লারিং নাটের মাধ্যমে ফ্রিজের পাইপের সাথে কানেকশন করে আমরা খুব সহজভাবে ফ্রিজের ভিতরে বাতাস প্রবেশ করাতে পারি ফ্রিজের লিক চেক করার জন্য। এছাড়া আরেকটি কাজ হচ্ছে ফ্রিজের গ্যাস দেওয়ার পূর্বে ফ্রিজের ভিতরে যে পরিমাণে বাতাস থাকে সেটা ফুলভাবে বের করার জন্য এভাবেই আমরা কাজটি করব। সেই ক্ষেত্রে এই পাইপটি যে ডিসচার্জে লাগিয়েছি সেটি লাগাবো সেকশনে।
এখন মিটারের ওখানে থাকবে, শুধু এটা খুলে সেকশনের দিকে লাগিয়ে দিবে, তাহলে ভিতরের হাওয়াটা বেরিয়ে চলে আসবে। তো এই ছিল আমাদের আজকের প্র্যাকটিক্যালি সম্পূর্ণ যন্ত্রাংশের নাম, বিষয়বস্তু উল্লেখ করা। আজ এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না, এবং নেক্সট ভিডিও সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।